beloved students, warm greetings to one and all. On behalf of Women's Cell, I extend a very sincere warm welcome to all of you present here on the program of our Women's Cell, and also want to extend a note of thank you to our guest of honor, Dr. Sonali Banerjee Josh ma'am, the principal of Netaji Nagar Day College, and Anjana Guha Thakurata ma'am, the associate professor from the Department of Bengali of Netaji Nagar Day College, for accepting the invitation of our program. I feel privileged to have introduced you all to our honorable guests. Before starting our program, I would like to tell you all about the journey of our Women's Cell. The journey of our Women's Cell started in the year 2015 under the stewardship of Dr. Shubhadra Dutt, the associate professor from the Department of Commerce and the convener of the Women's Cell. The Women's Cell was started with the aim of empowering and orienting women to recognize their true potential and to help them to attain their own stand in a competing world. Its goal is the overall development of women in all spheres of their life. It also helps in creating awareness about the important issues related to women and provides a forum for discussion and deliberation on a range of issues from empowerment to environment. Our motto is empowering women, making dreams come true. Today, Women's Cell, in collaboration with IQSE of our college, has organized a debate competition to celebrate International Literacy Day on an age-old debated topic, whether men are better in science while women are better in humanity. Here, I would also like to highlight the significance of celebrating International Literacy Day on 8th September. Since 1967, the International Literacy Day celebrations have been taking place annually around the world to remind the public of the importance of literacy as a matter of dignity and human rights, and to advance the literacy agenda towards a more literate and sustainable society. Despite progress made, literacy challenges persist, with at least 773 million young people and adults lacking basic literacy skills still today. Therefore, awareness and steps to curb the low literacy gap is the need of the hour. This year, that is in 2021, the theme of International Literacy Day by UNESCO is Literacy for a Human-Centered Recovery, Narrowing the Digital Divide. This is, however, a tragic fact that in the past 2 years, the world has been shaking with the advent of the coronavirus pandemic. The economy, development, and even the learning of children have been severely impacted. Pandemic also witnessed the inequality gaps and even disproportionately affected the 773 million non-literate young people and adults. With lockdown and new normal things have been figured out to ensure work, education through distance learning. Work from home and online education became a necessity. With this growing digital need, pandemic also unveiled the digital divide in terms of connectivity, infrastructure, and the ability to engage with technology. Pandemic surely mirrored many gaps and the importance of literacy the world needs. According to UNESCO, the main aim behind this year's theme is to take steps to narrow the digital gap and pave the way for literacy through it. The pandemic, however, was a reminder of the critical importance of literacy. Beyond its intrinsic importance as part of the right to education, literacy empowers individuals and improves their life by expanding their capabilities to choose a kind of life they can value. It is also a driver for sustainable development. Thus, literacy is an integral part of education and a lifelong learning premised on humanism as defined by the Sustainable Development Goal 4. Therefore, it can be stated that literacy is central to a human-centered recovery from the COVID-19 crisis. Now, I would like to request our principal ma'am to say something about our program. Thank you, Shweta. At the outset of today's program, I'd say that Shweta and the convener of the Women's Cell, that I'm very happy today because International Literacy Day is
is being celebrated by Netaji Nagar College in fullest form, on the true sense, because primarily the National Service Scheme and IQAC jointly organized a webinar on literacy is supposed to be the journey or bridge from misery to hope. And second, lastly, the Women's Cell organized such a nice debate. The topic is very, very catchy. And I think that the International Day needs such a nice introduction, which our like beloved colleague Shweta Sarkar delivered just a few time ago. Anyway, it's my pleasure and privilege to welcome Dr. Sonali Banerjee Joss, principal of Netaji Nagar Day College, and Dr. Anjana Guhu, my very own friend, Associate Professor, Department of Bengali, Netaji Nagar Day College. I'm delighted to have such a panel of distinguished judges on today's event. I'd say that they have honored us by their presence and readily accepted our invitation. We are very happy today. I'm thankful to the Women's Cell and IQAC of Netaji Nagar College for selecting the motion of today's debate, that is, men are better in science while women are better in humanities. I'm happy to see a group of mentors about whom I have strong sense of conviction that they would definitely have motivated the students about the motion of today's debate. I do not like to express any clue either against or for the motion of today's topic, but I would say I prefer to mention the name of Khona, wife of Varamir, Sakuntala Devi, and from very current scenario, Professor Archana Sharma, Professor Asima Chatterjee, Professor Anjali Mukherjee, Professor Aditi Desarkar, who were known as great scientists across the world. Anyway, I must say that I believe collectively we can make today's event a grand success. Thank you. Thank you, ma'am. Now thank carry you. On. I would thank like you, to hand over to Smita. Thank you, ma'am. Ma'am, I would like to request our honorable guest to say something about our program. Good evening, Amrita Madam, and all the distinguished faculty of Netaji Nagar College. I am indeed honored to be invited as a judge for today's debate on the occasion of Literacy Day being organized by Netaji Nagar College Women's Cell in collaboration with the IQAC of that college. And the topic is indeed interesting. It's in fact, all of us have been talking about it off and on, that whether women are lagging behind in science and leading in humanities. So let's get going. I'm sure today's efforts of the Women's Cell and the IQAC will be a great success, as our contestants of today's debate will really do well. So wishing all of them very grand success in today's debate. Thank you. Thank you, ma'am. Anjana, ma'am. Thank you, Shirali. I would like to thank Netaji Nagar College for inviting me to be a judge in this debate. It's a very interesting topic, and I'm indeed very much honored and delighted to be present here today and to meet Amrita Di. Amrita Di is a long, long, long friend of mine. We live together at Shiliguri in the same apartment. So it's indeed a very, very pleasure for me to see her again, almost in the same college after so many years. And I also welcome our principal, Madam Dr. Sonali Banerjee Joss. The topic is
indeed very interesting. And today on International Illiteracy Day, it's indeed a very interesting topic and appropriate topic. It's a long debated topic whether men are intellectually superior than women. And as you all know, we live in a patriarchal society. And most of our religious texts, literature has been, since long time, has been written by male, not by female. So we have been made to believe that women are mentally and intellectually inferior to men. Is this true? Let us see today. And as Amritadi mentioned, that Shakuntala Devi, I would like to mention a few others, Marie Curie, Kalpana Chawla, Dr. Oshima Chatterjee, mm-hmm. and many others who are very, very much intellectually superior. So it's indeed, it's a topic to think. And now we are not ready to believe what the patriarchal society imposes on us. So let us see today what comes out of this debate. And I'm indeed very, very eager to know, eager to learn also from you all. That's all. Thank you. Let us move on with our program. Yes, ma'am. Thank you, ma'am. Thank you. Now, taking the permission of our principal, ma'am, and our honorable guest, I would like to start our program. The students who program, I will say that I thank you, Anjana. Nicely said, you are. I'm so happy that you are present today. I must meet you. Okay, thank you. Thank you, ma'am. Good evening, Honorable Principal Ma'am, respected jury members, and my fellow debaters. Today, I, Ayushi Boral of second semester Geography Honors, is here to present my opinion for the portion of the topic, whether men are better in science while women are better in humanities. The humanities is considered as a soft subject that appeal to the emotionality of women. After mulling over the perceptions surrounding the humanities, I realized that the stream can act as a metaphor for the position of women in the society itself, hidden but essential. History, geography, civics, psychology, and political science are considered useless because they don't further scientific temperaments. They focus on the people of this earth and not its materiality. They attempt to understand life and then improve it. If we have a close survey, we would see that humanities classes have predominance of females than males. This shows and reasserts the natural inclination of women towards humanities subject. A recent study suggests that one factor of many may be that women are simply conditioned to believe they are worse at science. Based on a survey, a group of 22 students in an upper level of psychological seminar, Arizona State University researchers found that women had a significantly lower opinion of their academic ability relative to the rest of the class. In the long term, that confidence gap and lack of participation makes women more hesitant to ask questions, receive lower grades, and even drop classes out of discomfort. That might help to explain why there are significantly fewer women in science, tech, engineering, and maths fields than men. Science is the bully on the playground with its institutionalized power and universal importance. Masculinity is so closely associated with science because of the objectivity of the discipline. Other studies have found that university women drop STEM degrees out of a lack of confidence, not lack of a skill in their math abilities. And that women self-select out of STEM fields in fear of failure. In a recent study, it is found that there is no secret that men are overrepresented in certain technical disciplines. So is their self-confidence suggests that male egos eclipse those of women among students asked to compare themselves with their classmates. A male student with an average grade, for example, was predicted to see himself as smarter than 66% of his class, whereas a female student with the same grade was expected to see herself as smarter
than only 54% of her class, according to a study. In addition to giving weight to their own hypothesis, the researchers were able to knock out some popular explanations for gender gaps by comparison. That women shy away from fields that requires more hours of work, that women don't make the cut in fields where only the top percentile of students are successful, and that women are less likely to choose fields that require analytical thinking than men are. Gender stereotypes are the source of interpersonal expectancies, and on the other hand, of student expectancies about themselves. By asking questions such as, what am I good at? And what subject should I learn? Children seek answer through the analysis of parents and teachers. Parents' expectation can have real impact on the way children behave. One recent study showed that girls' assessment on their own maths and science ability was related to whether their mothers held gender stereotypes about science. The more mother thought science was something boys were better at, the worse their daughters felt about their own math abilities. Teachers at school encourages male students to learn science. For example, by praising them for their correctly conducted physical experiments, whereas female students might be motivated to analyze the beauty of Gabriel Mistral's poetry. Similarly, at home, parents who keep their daughters away from screwdrivers and their sons away from dolls may show them how to bake cakes and replace a bicycle hub respectively. At last, but not the least, sociocultural forces also influence gender differences in maths, science, and humanities as academic and occupational choices. Compared with girls, boys seem to benefit and are encouraged more to choose science-oriented streams for their careers. Moreover, the magnitude of the gender difference correlates negatively with measures of gender equality in the country. Many women in math and science areas do report significant sex discrimination, and these experiences likely to shape the direction of their career. Finally, women roles may be part of the equation, as women still bear more responsibility for child care than men, and they work fewer hours. It also seems that being successful in a non-traditional career, such as engineering, scientists, etc., may penalize women in the marriage market. That is why preferences of humanities for women are still prevailing in our society. That's all I want to say. Thank you. Thank you. Thank you, Ayushi. Next is Riddhi. Ma'am, actually, Riddhi, Ashush. I have a feeling that if the women of India take science and interest themselves in the progress and advance of science as well, they will achieve what even men have failed to do. Women have one quality, the quality of devotion. It is one of the most important passports to success in science. Let us therefore not imagine that intellect is a sole prerogative of males only in science. Half a century back, Indian mathematician C.V. Raman quoted these words, but I strongly disagree to it. Good evening, my respected teachers and my principal, and good evening to all my fellow competitors who are present in this debate competition. The topic for today is why men take up science while women take humanities, and I am speaking for the topic. Girls are actually more polite and hardworking than boys, and boys are more aggressive and pugnacious than girls. Feminists say not, arguing that gender stereotypes are sources of significant differences in behavior and later in education of people, by definition, omitting any differences between them. Teachers at school may encourage male students to learn science more
for example, by praising them for their correctly conducted physical experiments. Whereas, female students might be motivated to analyze the beauty of Gabriel Mistral's poetry according to socially shared scheme of technically talented boys and humanistically predisposed girls. Teachers and parents' expectations related to females and males' achievements are huge. Gender stereotypes are sources of varied expectations concerning the social behavior and educational achievement of females and males. In the case of social behavior, teachers and parents expect females to be more submissive, warm, and protective than males. In contrast, a prototype male should be dynamic, successful, and tough. Students' self-expectations concerning typically female and male activities. Gender stereotypes are the source of interpersonal expectations and, on the other hand, of students' expectations about themselves. By asking questions such as, "What am I good at?" and "What subject should I learn?" children seek answers through the analysis of parents' and teachers' expectancy-tinged communications. Therefore, boys who are socialized to fulfill roles typically attributed to males know that activities including emotional involvement are appropriate for girls, and that they should stop themselves from crying even though they have a broken knee hurts a great deal. On the other hand, girls are aware that climbing trees is not a kind of activity that ladies should do, whereas feeling sorry for people in need is. Stereotyping our students to a permanent base with either humanities or science is quite frustrating, but it's mainly the stronghold we Indian girls have regarded the humanities aspects more and not that much inclination towards generating a new age. This is due to our year-old beliefs and bringing up pattern. It's the culture we have sorted out for ourselves, and in current times it seems to have changed. It's a course bit being a tradition. It has become a part of our culture which would surely be hard to change. Thank you everyone. এবার এগেইনস্টে আসছে সামিম সিমা। শুভ সন্ধ্যা, প্রথমে প্রণাম জানাই প্রিন্সিপাল ম্যামকে এবং উপস্থিত সকল গুরুজনদের এবং আমার সকল সহপাঠীদের জানাই আন্তরিক প্রীতি ও ভালোবাসা। আজকের ডিবেটের টপিক, ওয়েদার ম্যান আর বেটার ইন সায়েন্স হোয়াইল ওমেন আর বেটার ইন হিউম্যানিটিস। যদিও মহাবিশ্ব আমাদের মহান পুরুষ বিজ্ঞানীর উপহার দিয়েছে এটি প্রমাণিত, ঠিক তার মহিলা বিজ্ঞান বিজ্ঞানের ক্ষেত্রে বিশিষ্ট কাগজের মেশিন উৎপাদনের জন্য বিখ্যাত হিসেবে প্রশংসিত করে। তার আশেপাশে কল্পনা চাওলা এবং ইঞ্জিনিয়ার যিনি ভারতের প্রথম মহিলা মহাকাশচারী, মহিলা যিনি একজন পুরুষের পাশে থেকে শুরু করে উপন্যাস লেখা অব্দি পিছিয়ে নেই, বিশেষ করে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম প্রমুখ ব্যক্তিদের উপন্যাস, বাণী, কাব্যগ্রন্থ আর সুবিখ্যাত।
বিষয়ে ধন্যবাদ। আমার নাম তানিয়া, তানিয়া পান্ডে। তো আমি এগেনস্টে কথা বলছি, যে টপিক আজকের আমাদের আছে, ওয়েদার ম্যান আর গুড ইন সায়েন্স ওয়েল ওম্যান আর বেটার ইন হিউম্যানিটিস। কথাটা হচ্ছে আমাদের সমাজে এখন বলতে গেলে মানে কোনো কিছুতেই মেয়ে বা ছেলে, পুরুষ বা নারী কোনো কিছুতেই পিছিয়ে নেই, সবাই সমানভাবে সমগতিতে এগিয়ে চলেছে। কিন্তু আমাদের সমাজে কিছু প্রবলেমের জন্য বা কিছু মানসিকতার জন্য আমরা বলি যে আমরা পিছিয়ে আছি, বা মেয়েরা কম পারে, ছেলেরা বেশি পারে, এরকম কিছুতে আমাদের কথা বিভিন্ন রকম শোনা যায়। কিন্তু আমার কাছে সবচেয়ে বড় আমাদের উদাহরণ হচ্ছে ছেলেদের মধ্যে, যদি বলি সবসময় বলে ছেলেরা বিজ্ঞান নিয়ে পড়ছে বা পুরুষেরা বিজ্ঞানে ভালো, এরকমটা নয়। আমাদের কাছে সবচেয়ে বড় উদাহরণ রয়েছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি সাহিত্য চর্চা করেছেন, তার লেখা কবিতা, গল্প, উপন্যাস আমরা সকলেই পড়েছি, ইভেন আমরা অনেক ইন্সপায়ার হয়েছি সেখান থেকে। আমাদের সুকুমার রায়ের কথা যদি আমরা বলি, কবি সুকুমার রায় তিনি কেমিস্ট্রির ছাত্র ছিলেন, বিজ্ঞান বিভাগের ছাত্র ছিলেন। তো তিনিও কিন্তু বিজ্ঞান বিভাগের ছাত্র থেকেও সাহিত্যে পারদর্শিতা দেখিয়েছেন, তার অনেক কবিতা, অনেক হাসির কবিতা আমরা পড়েছি অনেকেই, আশা করছি সকলেই আমরা পড়েছি সেটা। তো মানে ছেলেরা যে শুধু বিজ্ঞানে ভালো এরমটা কোনো কথা নেই, বিজ্ঞানে ভালো মেয়েরাও। এরম যদি আমরা দেখতে চাই তাহলে আমাদের কাছে সবচেয়ে বড় উদাহরণ রয়েছে বিভা চৌধুরী, প্রথম ভারতীয় মহিলা যিনি কলকাতার পদার্থবিদ ছিলেন। ইভেন কসমিক রশ্মি এবং পার্টিকল ফিজিক্স এর ওপর গবেষণা করেছিলেন, ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিয়ন তার কৃতিত্বকে সম্মান জানাতে HD 86081 নামক তারাটি নামকরণ করেছিলেন বিভা। টাটা ইনস্টিটিউট অফ ফান্ডামেন্টাল রিসার্চ এর প্রথম মহিলা বিজ্ঞানী ছিলেন বিভা চৌধুরী। সেকেন্ড আমাদের মহিলা প্রথম একজন রয়েছে, 1982 সালে মেডিসিনে পদ্মভূষণ সম্মানিত হয়েছিলেন, ক্যান্সার গবেষণার পথ দেখিয়ে যিনি, তিনি হলেন কমলা রানাভেদে। তিনি প্রথম একজন যিনি ক্যান্সার সংবেদনশীলতা ও ভাইরাসের মধ্যে সম্পর্ক চিহ্নিত করেছিলেন। ইন্ডিয়ান ক্যান্সার রিসার্চ সেন্টারে তার দৌলতেই দেশের প্রথম টিস্যু কালচার রিসার্চ ল্যাব স্থাপিত হয়। অতএব আমরা কোনোভাবেই বলতে পারি না যে শুধুমাত্র নারীরা সাহিত্যে ভালো বা হিউম্যানিটিস নিয়ে পড়ে আর পুরুষেরা একমাত্র বিজ্ঞান চর্চায় ভালো। অতএব এখানে দেখা যাচ্ছে যে আমাদের প্রথম মহিলা ডক্টরের কথা একেবারেই আমরা ভুলে যেতে পারি না, তিনি হচ্ছেন কাদম্বিনী গাঙ্গুলী, যিনি অনেক প্রতিকূলতা পেরিয়ে অনেক রকম অসুবিধার মধ্যে থেকে ফ্যামিলি সাপোর্ট না পেয়েও সমাজের কাছে মহিলা ডাক্তার, একজন প্রথম মহিলা ডাক্তার হিসেবে নিজেকে তুলে ধরতে পেরেছেন। তারপর রয়েছেন এখানে ঋতু করিধাল, তিনি রকেট ওম্যান অফ ইন্ডিয়া নামে পরিচিত, যিনি আমাদের চন্দ্রযান 2 এর মিশনের ডিরেক্টর ছিলেন। ইভেন আমরা জানি ইসরোর অ্যারোস্পেস ইঞ্জিনিয়ারের নাম হচ্ছে ডক্টর ঋতু করিধাল, যার বা বিজ্ঞানে এত তিনি এত চর্চার সাথে এগিয়েছেন, এত ভালো কাজ করেছেন, আমরা সেখানে কিছুতেই বলতে পারি না যে মহিলারা শুধুমাত্র সাহিত্য চর্চা অথবা গৃহস্থলীর কাছে আবদ্ধ থেকেছেন। আমাদের কাছে এরকম বড় অনেক ধরনের প্রমাণ আছে, অনেক ভালো প্রমাণ আছে, উদাহরণ আছে, যাদের দ্বারা আমরা এখন বর্তমানের আমাদের সমাজের নারীরা মহিলারা ইন্সপায়ার হচ্ছি এবং আমরা তাদের গল্প শুনে আরো সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। ছেলেদের দিক থেকে বা পুরুষের দিক থেকে দেখতে গেলে একমাত্র বিজ্ঞানী চর্চাই যে সেরা বা পুরুষদের আগে থেকেই যে মাথায় তুলে দেওয়া হয় যে পুরুষেরা একমাত্র ভালো বিজ্ঞানে, কারণ তারা পুরুষ, তারা কাঁদতে পারবে না, তারা সবার সামনে বেশি কথা, তাদের রোজগার, তারা শুধু বাইরের রোজগার করতে পারবে, তারা ঘরের কাজ অত দেখবে না, এই কথাটা সম্পূর্ণ ভুল প্রমাণ করেও কিছু কিছু পুরুষেরা রয়েছে যারা নিজেদের আদর্শকে, নিজেদেরকে তুলে ধরতে চেয়েছে, নিজেদের ইচ্ছাটাকে সমাজের সামনে নিয়ে এসেছে। কবিদের নাম তো রয়েছে এখানে বিভিন্ন রকম, আরো কবি রয়েছেন আমাদের, জয় গোস্বামী, মধুসূদন দত্ত, শঙ্খ ঘোষ, এনাদের সবার নামই আমরা জানি, সবার কবিতা, লেখা, গল্প আমরা পড়েছি। কাজী নজরুল ইসলাম, যাকে বিদ্রোহী কবি বলা হয়,
তিনিও কিন্তু একজন পুরুষ, তিনিও তার কবিতাকে সবার সমাজের সামনে এনেছেন, তার গানকে সবার সামনে এনেছেন। এটা বলে চুপ করে থাকেন যে তিনি পুরুষ, তিনি এগুলো করতে পারেন না, বা তার সাহিত্য চর্চায় বাধা আসতে পারে। বাধা অবশ্যই এসছে, মহিলাদের মধ্যে অনেক রকম বাধা আসে, ফ্যামিলি থাকে, ফ্যামিলি থেকে সাপোর্ট করে না ঠিক মতো, বা তাদের এই বিয়ে করতে হবে, সংসার করতে হবে, এই ব্যাপারটা যেহেতু এতটাই তাদের মাথায় ছোটবেলা থেকে ঢুকিয়ে দেওয়া হয় যে তারা বেশি দূর পড়তে পারবে না, বিকজ কারণ তারা হচ্ছে মহিলা, তাদেরকে বিয়ে করতে হবে, তারা তাদের কাজ হচ্ছে শুধুমাত্র সংসার করা, ইভেন সংসারের মধ্যে রান্না বান্না এইসব কাজের মধ্যে আবদ্ধ। তারা বাইরের জগৎ কি ঠিক মতো বুঝার আগেই তাদেরকে এটা বুঝিয়ে দেওয়া হবে তারা নারী, তাদের সীমা হচ্ছে ওইটুখানি সংসার অব্দি। এখানে যখন মাথায় ঢুকিয়ে দেয় তখন ওই ক্ষেত্রে কিছু কিছু যারা এই কথাগুলো থেকে বেরিয়ে আসতে পারে তারাই এত দূর যেতে পারে, কিন্তু যারা বেরোতে পারে না, কারণ সবার মন আর সবার মাথা তো একভাবে চলে না, যারা বেরিয়ে আসতে পারে না তারাই এই পিছিয়ে পড়া থেকে মানে পিছিয়ে পড়া দলের মধ্যে থেকে যায়। তো সেক্ষেত্রে আমার মনে হয় নারী, ইভেন একটা কিছুদিন আগেই শোনা গেছে যে সুপ্রিম কোর্টে এত বছরের বিচার, যে বিচার ব্যবস্থা যে আমাদের চলছে ভারতের, সেখানে সুপ্রিম কোর্টের মাত্র 11 জন মহিলা বিচারপতি রয়েছেন, মাত্র 11 জন মহিলা বিচারপতি রয়েছেন। এটা এতদিন পর আমরা জানতে পাচ্ছি যে এত বাদ বাকি সমস্ত পুরুষ, শুধু মহিলা বিচারপতি ওই কজন রয়েছে। এটা কেন রয়েছে, কি করে জানা যাচ্ছে, এতদিন এটাকে নিয়ে আলোচনা করাই হয়নি মহিলাদের নিয়ে যে এরাও এগোতে পারে বা এদেরও এগোনো যায়। আজকে যখন জানা হয়েছে, আজকে আমরা আশা করতে পারি যে এরপরে আমাদের অ্যাটলিস্ট এটা শুনতে হবে না যে বিচার সভায় এরকম 11 জন মহিলা বা 12 জন মহিলা আছে, বাদ বাকি সবাই পুরুষ। মহিলাদের যদি সুযোগটা করে দেয়া হয় তবে আশা করা যায়, ইভেন আশা করাতে পুরোপুরি ভাবে বলা যেতে পারে যে মহিলারা কোনো কিছুতে থেমে থাকার না, আর পুরুষেরা তো অবশ্যই নয়। তো পুরুষেরা শুধু বিজ্ঞানে ভালো বা নারীরা শুধু সাহিত্যতে ভালো এরকম কোনো কথা নেই, ভালো দুজনেই, দুজনেই সমান সমগতিতে সমবেগে সমানভাবে এগোনো উচিত বলে আমার মনে হয়। থ্যাংক ইউ, ভীষণ ভালো হয়েছে। তোমার মেন্টর কে আমি জানি না, বাট খুব প্রাসঙ্গিক এবং ভালো, মানে ডিবেটে যেটা হওয়া উচিত এটা কি এটা তোমার এটা ছিল। Good evening, respected principal, worthy professors, and my dear friends. My name is Ruchi Roy, student of English second semester English honors, and I am in front of you to express my views against of the motion whether men are better in science while women are better in humanities. Across the world, there are more men who are active in science, technology, engineering, and medicine than women. What is the sociology behind this gender divide? Research show that when men and women apply for job, be in the labor market or in places where high level qualification are demanded, men candidate engage in self-promotion, while equally qualified women are more modest and unsell themselves, even in groups and situations where men and women are either ignored or listen less to seriously than those of men. As a result, women tend to underestimate their ability relative to men, especially in public settings, and negotiate less successfully. This point has been particularly brought out in a detailed set of studies by Dr. Sapta Charyan and colleagues of the University of Washington, Seattle, in their paper, Why Are Some STEM Fields More Gender Balanced Than Others? This is due to stereotyping that men are fitter for certain jobs and skills than women, and that women are more delicate, tender, and thus unfit for hard jobs. Dr. Narmata Gupta titled Women in Science and Technology Confronting Inequalities. She pointed out that India has been a patrilineal society with the notion that women need not to take on jobs, and that notion has only recently been revised. She pointed out that women from only 10 to 15% of STEM researchers, faculty members in IITs, CSIR, EMS, and PGIS. In private research and development lab, there are few women scientists. But
This will not prove that women were not good in science. Being a girl, I thought we only want our family will support in our decision. Then we can do anything in any field, whether it is humanities or science. If it is not so, then how could Vishveshwarya, the mathematician of ancient period, who worked on theorems, and Madame Curie researched on radioactivity. Madame Curie was the first woman to win Nobel Prize twice and the only person to win the Nobel Prize in scientific field. She was the first woman to become a professor at the University of Paris in 1906. To me, it's just a thinking that women can't do anything in science. If she got moral support from her family, if she got freedom, then a woman can do anything in any field, whether it is science or humanity. Renowned scientist and mathematician Bhaskaracharya had written a book in Sanskrit named Lilavati, which includes arithmetic, geometry, permutations, progressions. It was a question bank which he composed for his daughter Lilavati. We can imagine that how intelligent his daughter was. Rigveda slokas were composed by women who cited slokas in Ramayana. Rani Kaushalya considered as a mantravid. In Brihadaranyaka Upanishad, we found a debate tournament in which lady philosopher Gargi Vachaknava defeated Rishi Yajnavalka. In Mauryan period, a section of women is called Ganikas, who were addressed as soldier. They were paid highest salary and highest rank. Women have always been an integral part of Indian culture and their society. As we all know, India is a male-dominated country. Their choices should be always pressed. But in terms of girl, it's not possible. They were binded by their relatives. If they got the same kind of freedom, then a woman would achieve everything. I agree that women are not in esteem, but it is not proved that they are less than a man. If she gets chances, she will better prove herself as compared to a male. Thank you, ma'am. Thank you. ভালো, খুব ভালো, রুচি খুব ভালো, আমাদের মেয়েরা খুব ভালো বলছে, আমার খুব ভালো লাগছে, একদমই। Next is Poonam Haldar, she will speak against the motion. Yes ma'am. Ma'am, আমার নাম পুনম হালদার, আমি বিকম সেমিস্টার 2 এ স্টুডেন্ট। সকল টিচার এবং ফ্রেন্ডদেরকে শুভ সন্ধ্যা। তো আমি এখানে আজকের টপিক যেটা আছে, whether men are better in science while women are better in humanities, এই টপিকটার আগেনস্টে বলছি। তো প্রথমেই আমি এখানে বলবো যে আমাদের যেটা বলা হয়েছে যে মেয়েরা শুধুমাত্র সাহিত্যেই ভালো, সায়েন্সে নয়, বিজ্ঞানে নয়, এটা সম্পূর্ণ ভুল কথা। কারণ এমন কিছু পুরুষ আছে যারা সায়েন্স বাদ দিয়ে সাহিত্যে খুবই ভালো। আমাদের যেমন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আছে, উনি সাহিত্যে বিশ্বজুড়ে নাম করেছেন। আবার আমরা সুকুমার রায়কেও চিনি। এইভাবেই যদি দেখা যায় বিজ্ঞানের ক্ষেত্রে বলা যায়, বিজ্ঞানের ক্ষেত্রে ডক্টর কাদম্বিনী গাঙ্গুলি আছেন, উনি হচ্ছে আমাদের ফার্স্ট গ্র্যাজুয়েট, মহিলা গ্র্যাজুয়েট। তিনি চিকিৎসায় প্রশিক্ষণে লাভ করেছিলেন। তিনি কলকাতা মেডিকেল কলেজে মেডিসিন অধ্যয়ন করে 1886 সালে স্নাতক হন। আবার এইদিকে আনন্দী গোপাল যোশী যিনি আছেন, উনিও 1886 সালে ভারত থেকে আরেকজন মহিলা মেডিসিনে ডিগ্রি অর্জন করে যুক্তরাষ্ট্রে ফিলাডেলফিয়ার উইমেন্স মেডিকেল কলেজ থেকে স্নাতক হন। এবং তিনি শুধু আমাদের ভারতেই নয়, বিদেশেও নিজের নাম প্রথম ভারতীয় হন যিনি বিদেশেও নিজের নাম খ্যাত করেন। তো এখানেই বোঝা যায় যে আমাদের নারী জাতি শুধুমাত্র সাহিত্য ছাড়াও বিজ্ঞানেও অনেকটা এগিয়ে আছে। এইবার হচ্ছে যারা বলে যে মেয়েরা শুধুমাত্র বিজ্ঞানে পিছিয়ে আছে, ছেলেরাই শুধুমাত্র বিজ্ঞানে এগিয়ে আছে, এইটা সম্পূর্ণ ভুল কথা। একটা মেয়েকে যদি সাহিত্যে যেরকম সুযোগ কেউ নিজে থেকে দেয়নি, মেয়েরা অর্জন করে নিয়েছে। একটা সময় ছিল যখন আমাদের ভারত স্বাধীন ছিল না, তখনকার দিনে কাদম্বিনী গাঙ্গুলি এনাদের মতো আরো এমন কিছু নারী আমাদের যেটা গর্ব, তারা নিজেদের নামটা এগিয়ে নিয়েছেন।
সেরকমই এখনকার দিনেও যদি মেয়েদেরকে সুযোগ দেওয়া হয় বিজ্ঞানে নিজের নামকে খ্যাত করা, আশা করি তারা ছেলেদের দিয়েও অনেক উপরে নিজের নামটাকে নিয়ে যেতে পারে। তো এইভাবেই দেখা যেতে পারে ম্যাম যে এখানে আছে আন্নামণি ভারতীয় আবহাওয়া বিভাগের প্রাক্তন উপ মহাপরিচালক ছিলেন, একজন ভারতীয় পদার্থবিদ এবং আবহাওয়াবিদ। তিনি আবহাওয়া যন্ত্রের ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদান রেখেছিলেন। তিনি ইম্পেরিয়াল কলেজ লন্ডনে আবহাওয়া যন্ত্রপাতি অধ্যয়ন করেন এবং 1948 সালে ভারতে ফিরে আসার পর তিনি পুনের আবহাওয়া বিভাগে যোগদান করেন। তিনি গবেষণা পরিচালনা করেন এবং সৌর বিকিরণ, ওজন এবং বায়ু শক্তি পরিমাপের উপর অসংখ্য গবেষণাপত্র প্রকাশ করেন। তিনি 1980 সালে ভারতের জন্য সৌর বিকিরণ তত্ত্বের জন্য হ্যান্ডবুক এবং 1981 সালে ভারতের উপর সৌর বিকিরণ দুটি বই লেখেন। তিনি কেয়ার 1947 সালে রামনাথ পদক গ্রহণ করেন। এরপরে আসছে রাজেশ্বরী চ্যাটার্জি। তিনি প্রথম মহিলা বিজ্ঞানী যিনি ভারতে মাইক্রোওয়েভ ইঞ্জিনিয়ারিং এবং অ্যান্টেনা ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে অগ্রগামী। তিনি 1949 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের মিশিগান বিদ্যালয় থেকে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এ এমএস ডিগ্রি নিয়েছেন। প্রায় 60 বছর আগে তিনি ভারতীয় বিজ্ঞান ইনস্টিটিউশনে অনুষদের একমাত্র মহিলা ছিলেন। তিনি ইলেকট্রো কমিশনকে ইঞ্জিনিয়ারিং বিভাগে অধ্যাপক এবং চেয়ারপারসন হিসাবে অবসর গ্রহণ করে ইন্ডিয়া ইনস্টিটিউট অফ সায়েন্স ব্যাঙ্গালোর। তো এখানেই দেখা যাচ্ছে যে শুধুমাত্র মহিলারা এদেশেই নয়, বাইরেও, মানে আমাদের ভারতীয় মহিলা যারা বিদেশেও সায়েন্সে বিখ্যাত, সায়েন্সে তাদের নাম অনেক উঁচুতে, তা সায়েন্সে এগিয়ে আছে। এটা শুধুমাত্র আজ থেকে নয়, আজ থেকে বহু বছর আগেও ইতিহাসেও এইসব মহিলাদের নাম যারা আমাদের নারী জাতির গর্ব। এরপরে আসছি আরো কিছু মহিলা যারা বিজ্ঞানে তার কর্মজীবন অনুসরণ করেছিলেন এবং নিজেদের জন্য একটি বিশেষ স্থান তৈরি করেছিলেন। তারা হলেন ডক্টর যামিনী সেন, এমিলি দি কিস্টার, ডক্টর হিল্ডা মেরি লাজারাস ইলা ঘোষ। ভারতীয় মহিলা যারা বিজ্ঞান ও প্রযুক্তির ক্ষেত্রে তাদের কাজের জন্য সুপরিচিত এবং আধুনিক ভারতের কাজ করেছেন তাদের নিচে ইন্দুজা, ইন্দিরা ইন্দুজা। তিনি প্রথম ভারতীয় মহিলা যিনি 1 অগস্ট একটি টেস্ট টিউব বেবি প্রসব করেছিলেন। তিনি গ্যামেট ইন্ট্রা ফ্যালোপিয়ান ট্রান্সফার টেকনিকেরও প্রদর্শন পথ প্রদর্শক ছিলেন, যার ফলে 1 জানুয়ারির 1 তারিখে ভারতে প্রথম গিফট শিশুর জন্ম হয়। প্রথম পূর্বে তিনি একজন ভারতীয় স্ত্রীরোগ বিশেষজ্ঞ ছিলেন, প্রসূতি ও বন্ধ্যাত্ব বিশেষজ্ঞ মুম্বাই ভিত্তিক, এবং মেনোপোজাল এবং একাল ডিম্বাশয় ব্যর্থতার রোগীদের জন্য একটি অক্টি দানের কৌশল বিকাশের জন্য কর্তৃত্ব দেওয়া হয়, যা 24 জানুয়ারি 1991 ওই কৌশল থেকে দেশের প্রথম শিশুকে প্রদান করেন। কিরণ মজুমদার, তিনি ব্যাঙ্গালোর ভিত্তিক বায়োটেকনোলজি কোম্পানি বায়োকন লিমিটেডের চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক। তিনি বিশ্বে 100 জন ক্ষমতাধর নারীর ফোর্বস তালিকায় এবং ফাইন্যান্সিয়াল টাইমস কর্তৃপক্ষের শীর্ষ 50টি নারীর ব্যবসায়িক তালিকা রয়েছে। এরপরে আসছি ডক্টর অদিতি পান্ত। তিনি পেশায় একজন মহাসাগরবিদ এবং বরফ মহাদেশ আটলান্টিক প্রদর্শনী পরিদর্শনের প্রথম ভারতীয় মহিলা। তারপরে আসছি মাধুরী মাধুরী, প্রকৌশলী তৈরি করেছিলেন। তারপরে আসছে কল্পনা চাওলা, তিনি ছিলেন প্রথম ভারতীয় আমেরিকান নভোচারী এবং মহাকাশে প্রথম ভারতীয় মহিলা। তিনি প্রথম মিশন বিশেষজ্ঞ এবং প্রাথমিক রোবোটিক আর্ম অপারেটর হিসেবে 1997 সালে স্পেস শাটল কলম্বিয়াতে উড়েছিলেন। দুঃখজনক বিষয়, তিনি হয়তো আমাদের এই পৃথিবীতে আর ফিরে আসেননি, তিনি ওই অভিযানটিতে হয়তো মারা গেছিলেন, কিন্তু
সেখানে ওনার নামটা এখনো পর্যন্ত আমাদের ইতিহাসে রয়ে গেছে। তো এভাবেই দেখা যায় যে মেয়েরা বা নারীরা শুধুমাত্র সাহিত্যে নয়, তারা বিজ্ঞানেও অনেক অনেক উন্নত করেছে। থ্যাংক ইউ ম্যাম। ভেরি গুড, ভীষণ ভালো প্রেজেন্টেশন ছিল। আমার ভালো লাগছে যে এরা পড়াশোনা করেছে, বুঝেছিস? একদমই তাই, যারা পড়াশোনাটা করে এসেছে এটাই আমার খুব ভালো লাগছে। এত সুন্দর বলছে, তাই গো কুচি বলো, তানিয়া বলো, সবাই খুব পড়াশোনা করেছে, আমার এটাই ভালো লাগছে। আমরা এদের পড়াই, আমাদের ছানা, একদমই তাই পুরো, এটা আমাদের ছানা বোঝাই যাচ্ছে। আচ্ছা, এবার আমি নেক্সট দেখো মেঘনা পলকে। She will speak for the motion. Meghna, তুমি আছো? Good evening. My name is Meghna Pal, BCom second semester student. আমি এই টপিকটা এগেইনস্ট পরে বলছি। কিছুক্ষণ আগে আমার সহকর্মীরা বন্ধুরা যেগুলো বললো যে শুধুমাত্র মেয়ের ছেলেরা না, মেয়েরাও উন্নতি করছে বিজ্ঞানে, এটা ঠিক একদিকে। আরেকদিকে হচ্ছে প্রথমে পুরুষরাই উন্নতি, এটা পূর্বপুরুষ থেকে চলে আসছে একদম। যেমন কয়েকজনের নাম হচ্ছে স্যার প্রফুল্ল চন্দ্র রায়, আইজ্যাক নিউটন, ডক্টর এপিজে আব্দুল কালাম, আচার্য জগদীশ চন্দ্র বসু, এনারা সবাই ডক্টর ছিলেন, এনারা প্রথম দিকে ডক্টর। মেঘনা মিউট হয়ে যাচ্ছে বারবার। ও সরি, মেঘনার আরো পড়াশোনা করার দরকার ছিল। আসলে পার্সেন্টেজটা মেয়েদের, ছেলেদের তুলনায় মেয়েদের কথা হচ্ছে যে পার্সেন্টেজ কম হোক বেশি হোক, সেটা দিয়ে বিচার করা যায় না। সেটা তো এখন পরে ডিপেন্ড করার সময়টা আসবে। মেঘনা এরকম বারবার যদি এরকম সিস্টেম হয়, মেঘনা মিউট হয়ে যায় তাহলে কি করে হবে? আনমিউট করো, আনমিউট করো। মেঘনা প্রবলেম হচ্ছে বলতে, আস্তে আস্তে বলো। ঠিক আছে, ছেড়ে দাও। আর কে আছে? আর কেউ আছে? শ্বেতা না, আর কেউ নেই। অঞ্জনা তো পাচ্ছি না, অঞ্জনা আর সাথী মুখার্জি, আর তোমার এগেইনস্টে স্মৃতি দাস, ও তো নেই। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এখন কেউ যদি একে অপরকে ডিফেন্ড করতে চায়, সেই সুযোগে। ওকে ম্যাম, ম্যাম শামিম আমার কথা কি শুনে হচ্ছে? হ্যাঁ হ্যাঁ, আমার সহপাঠী, আমি আমার সহপাঠী মেঘনা মানে যতটুকু মানে তার বিরুদ্ধে আসছে যে পুরুষরা বিজ্ঞানে মানে সাহিত্য থেকে শুরু করে প্রত্যেকটা প্ল্যাটফর্মে কিন্তু পুরুষ এবং মহিলা দুজনই সমান সমানভাবে পা মেলাচ্ছে বা হয়নি মানে এখনো দেওয়া হবে না তা নয়, মেয়েরা চিনিয়ে নিতে যাবে। মেয়েরা
যে পুরুষেরা পূর্বপুরুষ থেকে চলে আসছে, যে পুরুষেরা বিজ্ঞানে ভালো বা বিজ্ঞানে এগিয়েছে অনেক, কোনো কথা নেই। পুরুষেরা সেই টাইমে মহিলাদের, সেই সময় মহিলাদের অত বিদ্যাসাগর রয়েছে, এরা যদি আমাদের মহিলাদের পাশে এসে না দাঁড়াবেন বা মহিলাদের শিক্ষার কথা যদি এতটা এগিয়ে থাকতেন না, এর জন্য এখন মহিলারা সুযোগ বলে এগোনোর চেষ্টা করছে, যারা সুযোগ পাচ্ছে তার অবশ্যই এগোনোর চেষ্টা করছে, যারা সুযোগ পাচ্ছে না গ্রামের দিকে এখন অব্দি এই রীতিটাই চলে আসছে যে ছেলেরা সবে ভালো, মেয়েরা কিছুতে ভালো না, মেয়েদের সীমা হচ্ছে রান্নাঘর, তারা শুধু রান্নাই করবে, তারা সংসার করবে। কিন্তু শহরের থেকে অনেক ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় মেয়েরা কিন্তু কিছুতেই পিছিয়ে নেই, অনেক গ্রামের দিক থেকেও মেয়েরা প্রচুর প্রতিকূলতা সহ্য করেও কিন্তু দেখা গেছে অনেক মহিলারা যারা অনেক মানে ফাইন্যান্সিয়াল প্রবলেম থাকা সত্ত্বেও, ফ্যামিলি প্রবলেম থাকা সত্ত্বেও কত সুন্দরভাবে নিজেদেরকে গাইড লড়ে এগিয়েছেন বলেই হয়তো ভারতের নাম এতটা উজ্জ্বল হচ্ছে। আমাদের মেয়েদেরকে সুযোগ দিতে হবে, তারপরে মেয়েরা পারে বা ছেলেরা পারে বা মেয়েরা পারে না এই কথাটা বলার আগে একটা সুযোগ দেওয়া উচিত, সবার একটা সুযোগ পাওয়ার অধিকার আছে, এটা মেয়ে হোক বা ছেলে। এই কারণেই কম আছে এখনকার দিনেও, এমন কিছু গ্রামের দিকে বলো শহরের দিকে বলো এমন কিছু মধ্যবিত্ত গরিব পরিবার আছে যেখানে টাকার অভাবে মেয়েদেরকে 12-13 বছর বয়সে বিয়ে দেওয়া যায়, কিন্তু কোথা না কোথা একটা মেয়ে সে কিভাবে করবে, যে নিজের মা বাবার কাছে থেকে সুযোগ পাচ্ছে না সে তো বিয়ের পরে আরোই পারবে না, এটাই সাধারণ, তাই তো পার্সেন্টেজটা কমে আছে। কিন্তু কিছু একটা রিসেন্ট স্টাডিজে এটা রিফ্লেক্ট হয়েছে যে কোথাও না কোথাও একটা মেয়ের নিজের সেলফ কনফিডেন্সটাই নেই সায়েন্স নিয়ে পড়ার। সেলফ কনফিডেন্স থাকবে কি করে, যে সেলফ কনফিডেন্সটা তখনই গড়ে উঠবে যখন আমাদের সমাজ আমাদের সেলফ কনফিডেন্সটাকে উঠানোর জন্য একটু সাহায্য করবে। আমরা যখন জন্মাচ্ছি তখন থেকেই আমাদের মাথায় দিয়ে দেওয়া হচ্ছে আমরা আমাদের সীমাটুকু এইটুখানি, আমাদের এটা করতে পারি আমরা এটা করতে পারি না, আমাদের ঠিকভাবে বসতে হবে, ঠিকভাবে কথা বলতে হবে, আস্তে কথা বলতে হবে, জোরে হাসা যাবে না, কেঁদে মুখ হালকা করে নাড়িয়ে নিতে হবে, বেশি আওয়াজ করা যাবে না, এই আমি বলতে চাইছি তাহলে এখানেই দেখা যাচ্ছে যে ছেলেরা মানে নিজেদের মতো জীবনটাকে বাঁচাতে পারছে কিন্তু আমরা মেয়েরা পারছি না, শুধুমাত্র কিছু ছেলেদের। কিন্তু কোথাও না কোথাও মেয়েদেরকে মেয়েরাই কোথাও না কোথাও একটা রেস্ট্রিকশন দিয়ে রেখেছে যে এক্স্যাক্টলি রেস্ট্রিকশন রাখা হয়েছে, এইটাই হচ্ছে প্রবলেম, এটাই হচ্ছে আমাদের মেয়েরা কতদিকে এগিয়ে আছে, ক্যারেটেতে এগিয়ে আছে, কতদিকে এগিয়ে আছে, অলিম্পিকেও এগিয়ে আছে, হ্যাঁ ঠিক আছে, মেয়েরা ক্যারেটেতে এগিয়ে আছে, বক্সিং এ এগিয়ে আছে, মেয়েদের এখনো সেমই চলছে, আগেও একটা পুরুষ করে তবে একটা মেয়ে অবশ্যই এই আলোচনাটা এবার এখানে
এদের আলোচনা থেকে আমরা যেটা পেলাম সেটা তো যা যারা তাদের নাম্বার দিয়ে নিশ্চয়ই তাদের মূল্যায়ন করবেন। কিন্তু একটা জিনিস আমার কাছে খুব ভালো লাগলো, প্রথমত এফোর্ট দে হ্যাভ টেকেন ইজ এক্সেলেন্ট। এবং আমি এটা বলবো যে যেভাবে তারা মানে মুভড বাই দ্য বাই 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 দ্য পার্টিসিপেটরি জিল অফ আওয়ার স্টুডেন্টস, এবং আমাদের স্টুডেন্টসরা অন্তত এটা বুঝেছে পার্টলি যে এডুকেশনটা দরকার, লিটারেসিটা দরকার। এবং সেক্ষেত্রে সায়েন্স আর্টস এর এই ভাগ আমাদের এই ভারতবর্ষের মাটিতেই শুধু আছে, আর কোথাও নেই, আর কোথাও নেই, আর কোথাও নেই, পৃথিবীর কোথাও নেই। এমনকি আমাদের দেশের যদি হিস্ট্রি তোমরা পড়ে থাকো সেখানে অ্যারিস্টটল বলো, সক্রেটিস বলো, সবাই কিন্তু জ্যোতির্বিজ্ঞান পড়েছে, তার সঙ্গে দর্শন শাস্ত্র পড়েছে, তার সঙ্গে আইন পড়েছেন, ফরাসি ভাষা শিখেছেন, এরকম ছিল। যেটা এখন আবার এই চয়েস বেসড ক্রেডিট সিস্টেমের মাধ্যমে চলে আসছে। প্লিজ তোমরা সকলে প্রেসিডেন্সির সিলেবাসটা ফলো করো, দেখবে সেখানে আর্টস এ হিউম্যানিটি স্টুডেন্টসরা সায়েন্সটাও তাদের পড়তে বাধ্য করা হচ্ছে, সায়েন্সের একটা একটা সেমিস্টার তাদের সায়েন্স পড়তে হবে। সুতরাং মানে কেউ কাউকে বাধা দিয়ে কখনো কাউকে আটকে রাখতে পারে না সমাজে। কেউ কাউকে মানে কাদম্বরী দেবীর কথা তোমরা বললে আটকে রাখতে পেরেছিল কেউ কাউকে? সমাজ পেরেছিল? আর ব্যাপারটা হচ্ছে যে তোমার ভেতরের ইচ্ছাই তোমাকে জাগরিত করবে, তোমার ভেতরের ইচ্ছাই তোমাকে বলে দেবে তুমি কি হতে চাও, কি হতে চাও না। যারা দর্শন শাস্ত্র নিয়ে পড়ছে তারা কিন্তু সায়েন্স এর সায়েন্স করতে হচ্ছে, তাদেরকে স্পেস টাইম পড়তে হচ্ছে, কজ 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 এন্ড এফেক্ট নিয়ে পড়তে হচ্ছে, তাদেরকে ম্যাথামেটিক্স লজিক করতে হচ্ছে, মডার্ন ম্যাথ করতে হচ্ছে, সেট থিওরি করতে হচ্ছে, প্রোবাবিলিটি করতে হচ্ছে, সবকিছু হিস্ট্রি করতে হচ্ছে, পলিটিক্যাল সায়েন্স করতে হচ্ছে, প্রত্যেকটা একটার সঙ্গে আরেকটা লিঙ্কড আপ। সুতরাং আমরা আমার মনে হয় যারা এগেনস্টে বলেছেন তারা সঠিকভাবেই বলেছেন যে এরকম ভাবে তকমা লাগিয়ে দেওয়ার কিছু নেই, যে মেয়েরা খারাপ ভালো আর ছেলেরা বিজ্ঞানে, এটা নয়, বরং বলতে পারো যে হ্যাঁ আমাদের মহিলাদের উপর অনেক অত্যাচার গেছে মহিলাদের কারণেই, একজন মেয়েই মেয়েকে বেশি অত্যাচার করেছে, বেশি অত্যাচার করেছে, ছেলেরা করেনি, বরং অনেক ছেলে আছেন, অনেক আছেন যারা কিন্তু হাত ধরে মেয়েদের উঠিয়েছেন। এবং সমাজের যারা পথ প্রদর্শক, সমাজের যারা সমাজ সংস্কারক, তারা কিন্তু সত্যি নারী জাতির উত্থানের কারণ। একটা সময় ছিল মহিলাদের ফরবন্দি হতে হয়েছিল, আমরা কি তালিবানে কি দেখতে পাচ্ছি, আমরা আফগানিস্তানে কি দেখতে পাচ্ছি, তালিবান শাসনে দেখতে পাচ্ছি না কিভাবে মহিলাদের জন্য আলাদা সিস্টেম চালু হচ্ছে। আমার খুব ভালো লেগেছে সেটা, এবং সুভদ্রা তোমরা এরকম একটা টপিকের উপরে, এবং উইমেনস এর কেন ধন্যবাদ জানাচ্ছি, মেন্টরকে ধন্যবাদ জানাচ্ছি, ম্যাম একদম টপিকে তোমরা সিলেক্ট করেছো, এবং ম্যাম মেন্টরদের বলবো যে তারা খুব ভালোভাবেই এদেরকে খুব সুন্দরভাবে করেছেন। তো আমাদের ছাত্রছাত্রীরা নিঃসন্দেহে খুব ভালো, যারা বিশেষ করে আয়ুষী, পুনম, তানিয়া মতো যারা আছে, যাদের ইয়েটা আমার মেঘনা যাদেরকে আমি যাদের আলোচনাটা শুনতে পেলাম আমার ভালো লেগেছে, এই কারণে তারা অন্তত কনসেপচুয়ালাইজ করেছে সমস্যাটা,
ফিল করেছি মানে চেষ্টাটাকে আমি ধন্যবাদ জানাই কৃতজ্ঞতা জানাই। আমার মনে হয় যে আপনি সব যেহেতু দীর্ঘদিনের অধ্যক্ষ আছেন নেতাজি নগর ডিএ কলেজের প্রিন্সিপাল অনেক জ্ঞান আছে, ওনারা উপযুক্ত ভাবে উপকার করবে এবং আমরা তার জন্য অপেক্ষা করি এবার। তারপরে সর্বশেষে কি দেবো এখানে আমি বলতে চাই যে এই তর্ক আগে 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 টিচারদের জাজদের জাজমেন্ট দিতে দাও। তারপরে তুমি বলো। আর আমি কি বলবো, অঞ্জনা দিদা দেবেন কি আজকে রেজাল্টটা জানাবে শ্বেতা? হ্যালো, শ্বেতা দি শুনতে পাচ্ছো? ম্যাম শুনতে পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, জাজেরা এবার দেবেন, জাজেরা আজকে রেজাল্ট বলে দেবেন। হ্যাঁ ঠিক আছে, রেজাল্টটা কি হোয়াটসঅ্যাপ করে দেব? হ্যাঁ ম্যাম, সেটা ম্যাম যেটা আপনাদের অঞ্জনা মুখে বলে দেওয়াই ভালো। কিভাবে বললে সুবিধে বলো, তোমরা তাহলে টোটালটা করে নেবে ম্যাডাম আগে। আমি কিচ্ছু নাম্বার দেবো না, জাজেরা দুজনেই নাম্বার দেবেন। আমি আমাদের প্রিন্সিপাল ম্যাডামকে বলছি। হ্যাঁ আমি আমি আর আপনি একটু কথা বলে নেব কি নাকি দুজনের টাই ওরা অ্যাভারেজ করে আর অঞ্জনা তুমি আর অঞ্জনা জাজের জাজ। আমি বলছি অঞ্জনা দি আর আমি কি কথা বলে নেব নাকি কথা বলে নাও, কথা বলে নাও নাকি দুজনে দিয়ে কথা বলে নাও তোমরা দুজনে, তারপরে রেজাল্টটা তোমরা মুখে বলে দিতে পারো। আমরা ফোনে কথা বলে নিচ্ছি, একটু আমরা ফোনে কথা বলে নিচ্ছি, ঠিক আছে? ততক্ষণ যদি আমাদের মধ্যে কেউ একজন গান গায় খুব ভালো লাগবে। আজকে আমরা আমাদের লিটারেসি ডে উপলক্ষে আমরা আনন্দ লোক যেকোনো একটা ভালো গান একটা যদি কেউ গাইতে পারে তো আমাদের মধ্যে স্টুডেন্টদের মধ্যে আজকে দিনটা তাহলে একদম পূর্ণ আনন্দে করে যাবে। কে ভালো গান গায় কে? আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে এই যে বিতর্ক সভা এখানে কিন্তু আমি কোনো স্টুডেন্ট দেখলাম না, মানে এটা একটা সব সবাই ছাত্রী, কোনো ছাত্র কেন পার্টিসিপেট করবে না? না এটা উইমেন সেল, আমি এটা উইমেন সেল, এটা উইমেন সেল, এটা উইমেন অর্গানাইজ করেছে অঞ্জনা, এখানে উইমেন সেল অর্গানাইজ করেছে, দ্যাটস ওয়াই মানে আমার মনে হয় গার্ল মানে আমরা গার্ল পার্টিসিপেন্টদের পেয়েছি। ম্যাডাম আজকে বিপাশা আর শ্যামশ্রী দি গান গাও, আমি কিছু বলতে পারি আমাকে যদি এলাও করা হয়। ম্যাডাম সবাই একটা কোশ্চেন আছে ম্যাম, ফর্মের যে লিংকটা দেয়া হয়েছে ফিলাপের জন্য ওটাতে সেমিস্টার হিসেবে চেয়েছে, তো আমরা তো এখন ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ার, আমরা কি থার্ড সেমিস্টার দেবো না সেকেন্ড সেমিস্টার দেবো? এখনো ভোট থার্ড সেমিস্টার তো শুরু হয়নি, থার্ড সেমিস্টার দিয়ে দেবো ভালোই, এখন থার্ড সেমিস্টার তো স্টার্টই হবে মনে হয়। ওকে ম্যাম থ্যাংক ইউ। বিপাশা একটা গান গাও বা সেইয়ে শ্যামশ্রী দি বিপাশা আছে, তারপরে জয়িতা আছে, ওরা তো ভালো গান গায়। সেটা দিয়ে আমি তো গান গাই, আমি বরং আজকে কিছু বলবো আমি কিছু। আচ্ছা জয়িতা ওরা গান গায়, জয়িতা বলুন সেটা তুমি গান গাইতে তো পারো। ম্যাম ম্যাম আমি গান গাইতে পারি না, আমি জানি না গান। তাহলে ইয়ে গান গা শ্যামশ্রী। হ্যাঁ শ্যামশ্রী দি বিপাশা জয়িতা বলবে, পৌলমিও তো গান গায়, পৌলমিও ভালো গান গায়। আমি কি গাইছি
শ্যামশ্রী গান আর নেই এখানে, এখন বোধহয় বেরিয়ে গেছে কোনো কারণে। হ্যাঁ শ্যামশ্রী গান গাইছে। আচ্ছা আমি চেষ্টা করছি গাওয়ার। হ্যালো বলছি, আপনি একটু অঞ্জনাদি আর সোনালি দিকে বলবেন যে ফিডব্যাক দিয়ে যেতে। হ্যাঁ ফিডব্যাক দেবেন ওনারা, আলাদা করে আমরা কলেজ খুললে ফিডব্যাক নিয়ে নেব। শুভ সন্ধ্যা সবাইকে জানাই, প্রিন্সিপাল ম্যাম এবং নেতাজি নগর ডে কলেজের ম্যাম, প্রিন্সিপাল ম্যাম, বাংলা পিকা সবাইকে এবং আমার সহকর্মী এবং স্টুডেন্ট সবাইকে আমার আজকের আন্তর্জাতিক সাক্ষরতা দিবস উপলক্ষে অভিনন্দন জানাচ্ছি। এবং নেতাজি নগর ডে কলেজে প্রিন্সিপাল অঞ্জনা ম্যাডাম কি করছো আজকে সত্যি আমাদের বিরাট পাওনা। হ্যাঁ হ্যাঁ ম্যাম, এবং এই যে এত সুন্দর একটা বিতর্ক শুনলাম, ভীষণ ভালো লাগলো। একটা ব্যাপারই ভালো লাগলো, যেটা ঊনবিংশ শতাব্দীতে যে নবজাগরণের সূচনা হয়েছিল তাতে তো মেয়ে, এটাকে যদি আমি মেয়েদের জাগরণের মাপকাঠি ধরি, তাহলে এখন আমরা যেখানে এসে পৌঁছেছি একবিংশ শতাব্দীতে, সেখানে চেতনা যে জেগেছে সেটা বোঝা যাচ্ছে। তার সেটার ফলই হচ্ছে এই ব্যাপারগুলো হচ্ছে। সবাইকে সবাই বেশ ভালো বলেছে, সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আমি তোমরা সবাই বিদ্যাসাগর রামমোহনের কথা বললে, এবং কদিন আগে শিক্ষক দিবস গেল এবং সামনে বিদ্যাসাগরের জন্মদিন আসছে, এবং আমি সেই জন্য একটি গান বিশেষই গাইছি। গাইবো ম্যাম? হ্যাঁ গাও গাও গাও। আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার, অহংকার হে আমার ডুবাও চোখের জালে আমার, মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার, নিজেরে করিতে গৌরাবদান নিজেরে কে বলি করি অপমান, আপনারে শুধু ঘেরিয়া ঘেরিয়া ঘুরে মরি পলে পলে, আমার মাথা নত করে দাও হে তোমার তালে, আমারে না যেন করি প্রচার আমারও আপন কাজে, তোমারই ইচ্ছা করো হে পূর্ণ আমারও জীবন মাঝে, যাচি হে তোমার চরম শান্তি পরাণে তোমার পরম কান্তি, আমারে আড়াল করিয়া দাঁড়াও হৃদয় পদ্ম তলে, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তালে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে আমার, মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার।
সাধু সাধু ভীষণ সুন্দর। আচ্ছা এখানে একটা কথা বলে নিই, দারুণ হয়েছে এবং মাসকাবুল কিশনের থেকে সাদ্দাম হোসেন আজকে আমাদের যে টেকনিক্যাল সাপোর্ট দিচ্ছে তার জন্য আমি তাকে অসংখ্য তার কাছে কৃতজ্ঞ। আর আমি আশা করব যে যে স্ক্রিনশটটা তোমরা আমাকে শেয়ার করো সেটা সোনালী ম্যাডামকে এবং অঞ্জনা ম্যাডামকেও শেয়ার করবে, কারণ ওনাদেরও ন্যাকের সময় ওনারা তাহলে করতে পারবে। ঠিক আছে অনেক শুভেচ্ছা, অল মাই গুড উইশেস। ভীষণ ভালো একটা টপিক এন্ড ভীষণ ভালো ভাবে আমাদের স্টুডেন্টসরা বলেছে, মানে ফর এগেইনস্ট দুজনকেই, মানে দুটো টিমসকেই আমার অনেক শুভেচ্ছা। খুব ভালো হয়েছে তোমাদের বলাটা, তোমরা যেভাবে প্রেজেন্ট করেছো খুব সুন্দর হয়েছে। অ্যান্ড মেন্টার্স কনভেনার্স শ্বেতাদি সবাইকে আমি আমার শুভেচ্ছা জানি। আমি চাই আরো শুভদাদি কনভেনার, হ্যাঁ সুভদ্রা ম্যামকে আমি কনভেনার বলেছি আর শ্বেতাদির নাম আলাদা করে নিয়েছি। তাই তোমরা আরো ভালো ভালো প্রোগ্রাম আমাদের দিতে থাকো আর আমরা এরকম ভাবে স্টুডেন্টস দের এফোর্ট গুলো শুনতে থাকি, তোমাকেও করতে হবে। হ্যাঁ তো শ্বেতাদি আমাকে বারবার করে বলছে গান গাওয়ার কথা, তো না করতে পারিনি যদিও, গানটা আমার একটা ভালো লাগার ডিবেটের একটা টপিক ধরেই, মানে বেসিক্যালি তো মেল ফিমেল একটা ব্যাপার যে ছেলেদের জন্য এটা মেয়েদের জন্য ওটা হবে, তো সেটা দিক থেকে দেখতে গেলে আমি এই গানটা সকালে শুনছিলাম তো আমি ওটাই করছি। যদি এদিক ওদিক কিছু ভুল হয় প্লিজ আপনারা ক্ষমা করে দেবেন, মানে শ্যামশ্রী ম্যামের পরে গান গাওয়াটা একটু মুশকিল কিন্তু তাও আমি চেষ্টা করছি। পাপা কেহতে হ্যাঁ বড়া নাম করেগা বেটা হামারা এসা কাম করেগা মগর ইয়ে তো কোই না জানে কি মেরি মঞ্জিল হ্যায় কহাম করেগা মগর ইয়ে তো কি মেরি মঞ্জিল হ্যায় কহাম। बैठे हैं मिलके सब यार अपने सबके दिलों में अरमा ये है वो जिंदगी में कल क्या बनेगा हर एक नजर का सपना ये है कोई इंजीनियर का काम करेगा बिजनेस में कोई अपना नाम करेगा मगर ये तो कोई न जाने कि मेरी मंजिल है कहाँ। मेरा तो सपना है एक चेहरा देख जो उसको झूमे बाहर गालों में खिलती कलियों का मौसम आंखों में जादू फोटो में प्यार बंदा ये खूबसूरत काम करेगा दिल की दुनिया में अपना नाम करेगा मेरी नजर से देखो तो यारो कि मेरी मंजिल है कहाँ। पापा कहते हैं बड़ा नाम करेगा बेटा हमारा ऐसा काम करेगा मगर ये तो कोई न जाने कि मेरी मंजिल है कहाँ मगर ये तो कोई न जाने कि मेरी मंजिल है कहाँ। डेडिकेटेड टू ऑल द फादर्स, थैंक यू। ভীষণ সুন্দর হয়েছে, এই বলি প্রিপেয়ার হয়নি গান, ভালোই তো গাইছিস। হঠাৎ করে লাস্ট মোমেন্টে গান কর গান কর আমি গান খুঁজে খুঁজে তো মাথা দারুন দারুন না না দারুন হয়েছে, মানে অনেক দিন বাদে আমি তোর গান শুনলাম, অনেক দিন বাদে, ভীষণ সুন্দর ছিল, ভীষণ ভালো, খুব ভালো হয়েছে, ভীষণ রিলেভেন্ট একদম।
পাপা দাদা বা কাকা দাদু সবাই তো আমাদের ফিউচার ঠিক করে দেয়। এবার যা যেদের আমরা রিকোয়েস্ট করবো তাদের ওপিনিয়ন জানাবার জন্য। প্রথমে আমি শ্যামাশ্রী ম্যাডাম, বিপাশা ম্যাডামকে কংগ্রাচুলেট করছি এত ভালো আমাদের গান পরিবেশন করার জন্য, দুজনকেই থ্যাংক ইউ ভেরি মাচ। আমি উইমেন্স সেল নেতাজি নগর কলেজকে ভীষণ অভিনন্দন জানাই এত সুন্দর একটা ডিবেট কম্পিটিশন আয়োজন করার জন্য। আমার বেস্ট উইশেস উইমেন্স সেলকে, এই আগামী দিনে উইমেন্স সেল এগিয়ে যাক, আরও এই ধরনের আরও প্রতিযোগিতা এবং ইন্টার কলেজ ডিবেট প্রতিযোগিতা যদি আয়োজন করে তো খুব ভালো হয়। রাইট রাইট, ওকে, থ্যাংক ইউ ম্যাম, থ্যাংক ইউ ম্যাম, আপনার সাজেশনটা মাথায় রাখবো, গ্রেট এফর্ট। আর আমি এবার পার্টিসিপেন্টদের কথায় আসি। আমাদের এখানে যারা পার্টিসিপেন্ট ছিল আজকে, আয়ুষী বড়াল, ঋদ্ধি সাউ, মেঘনা যদিও পারিনি ওর কোনো সমস্যা হচ্ছিল, শামীম সীমা, তানিয়া পান্ডে, রুচি রায়, পুনম হালদার, অল অফ ইউ ভেরি গ্রেট এফর্ট। And I think in your college life, this is the first debate that you are you have participated in. So in that way, all of you have done very well. Very good. Keep it up. So jehetu eta ekta protijogita ebong shekhane bichar kortei hoy, tai Anjana di ebong ami tomader number diyechi ebong dujoner gor number kore আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড ঘোষণা করছি, ঠিক আছে শ্বেতা? ওকে ম্যাম, হ্যাঁ ম্যাম, একদম ওকে। তো আমরা দুজনেই আমাদের আমাদের মূল্যায়ন একই রকম হয়েছে, কারণ আমরা প্রথম পজিশন আমাদের আমাদের মূল্যায়ন অনুযায়ী প্রথম পজিশন পেয়েছে তানিয়া পান্ডে। তানিয়া পান্ডে, তানিয়া 100 মধ্যে 82 পেয়েছে, তৃতীয় পজিশন পেয়েছে আয়ুষী বড়াল, ও পেয়েছে 100 মধ্যে 76। আমাদের অঞ্জনাদিও এই ধরনের বিচারকের ভূমিকায় বিভিন্ন জায়গায় অঞ্জনাদি যান, তাই আমার থেকে অনেক বেশি অভিজ্ঞতা অঞ্জনাদি, তাই আমি একটু অঞ্জনাদিকে দু চার কথা বলার জন্য। আমাদের এই প্রতিযোগিতা শেষ হলো, প্রতিযোগিতা মানে নামেই প্রতিযোগিতা, আসলে এটা এক ধরনের আলোচনা। অমৃতাজি ঠিকই বলেছে যে এইভাবে নারী বা পুরুষ তকমা দিয়ে দেওয়াটা না ঠিক নয়, আসলে এইভাবে জেনারেলাইজ করাটাও ঠিক নয়। সকলেই মানে আমাদের চেষ্টা করতে হবে যাতে আমরা সকলেই পরিপূর্ণ মানুষ হয়ে উঠতে পারি, মানে মেয়ে না ছেলে এই বোধটা যেন প্রথম থেকেই না আসে। এবং আমরা যেটা দেখেছি যে অনেক পুরুষ কিন্তু মহিলাদের এগিয়ে নেওয়ার পথে সাহায্য করেছেন, আমাদের দেশে তো বটেই, বিদেশে ব্রাহ্মণ, বিদ্যাসাগর, মধুসূদন, মধুসূদনের বিভিন্ন লেখায় কিন্তু মেয়েদের প্রতি খুব সহানুভূতি আছে। আর মেয়েরা তো অনেক, মেয়েরা নির্যাতিত, মেয়েরা তাদের কথা মধ্যে বলতে পারে না। আরেকটা কথা হচ্ছে যেটা আমার মনে হয়, এটা আপনারাও ভেবে দেখবেন, মেয়েরা নিজেরাও কিন্তু অনেক সময় এগোয় না, মানে অনেক অ্যাডমিনিস্ট্রেটিভ পোস্টে, মানে আপনারা লক্ষ্য করে দেখবেন যে ওপর দিকে যত ওঠে না মানে মহিলার সংখ্যা কিন্তু কমতে থাকে। তার একটা কারণ হচ্ছে মেয়েদের যে ছেলেরা আজকাল তা কিন্তু না, মেয়েরা নিজেরাই এগোয় না। মানে এরকম একটা কিরকম যেন একটা হয়ে গেছে যে মেয়েরাও ভাবে যে আমরা বোধহয় এটা পারবো না, ঘর সংসার সব সামলে, ওই টিচিং ঠিক আছে, ক্লাস মানে অ্যাডমিনিস্ট্রেটিভ পোস্টে যাওয়া, বড় আইএএস হওয়া, আইপিএস হওয়া, এইগুলো মেয়েরা নিজেরা ইদানিং অবশ্য ছবিটা একটু বদলে যাচ্ছে। কিন্তু ওই যে অমৃতাদি যেটা বললো, বাধাটা কিন্তু নিজেদের ভেতরে, নিজেদের এগোতে হবে, নিজেদের ভাবতে হবে যে আমরা পারবো। তাহলে তোমরা একটা জিনিস লক্ষ্য করে দেখবে যে ব্যাংকের বিজ্ঞাপনে দেখানো হয়
যে টাকা জমান কিসের জন্য, না ছেলের উচ্চ শিক্ষার জন্য, না মেয়ের বিয়ের জন্য, বিয়ের জন্য। আমি এরকম প্রচুর ছোট গল্প উপন্যাস পড়ি, আপনারাও নিশ্চয়ই পড়েন। এখানে দেখবেন যে দুটি চরিত্র, প্রধান চরিত্র দুজনে ক্লাসমেট, ইউনিভার্সিটিতে একসঙ্গে পড়ছে, কিন্তু দেখা গেল যে বিয়ের পরে ছেলেটিই কিন্তু কেরিয়ার লাইফে চলে গেল, মেয়েটিকে আর সেইভাবে ফোকাস করাই হলো না। যে মেয়েটি কিন্তু বর্ষম বেশিরভাগ বেশিরভাগ ছোট গল্প এখনো আমি বলছি মেয়েদের কিন্তু ওই সংসারের দিকটাই বেশি দেখানো হয়, মেয়েরা যতই লেখাপড়া করুক এটা কিন্তু ধরেই নেওয়া হয়। ছেলেদের কিন্তু প্রাইমারি ফোকাস হচ্ছে চাকরি, এটাই হচ্ছে সংসার। আর যদি সময় থাকে তাহলে তুমি চাকরি করতে পারো, আর যদি না হয় তো ছেড়ে দাও। আপনারা লক্ষ্য করে দেখবেন ট্রান্সফারেবল জবে কিন্তু, আমি জানি না, ছেলেরা যদি দূরে চলে যায় স্বামী দূরে বিদেশে চাকরি নিয়ে, খুব কম মহিলাই কিন্তু থাকে, তারাও চলে যান। এমনকি তারাও যদি না যান তাদেরকেও কিন্তু নানা রকম প্রশ্নের সম্মুখীন হতে হয়, কেন যে যাচ্ছে না। সুচিত্রা ভট্টাচার্যের একটু সুন্দর উপন্যাস ছিল, অনেক লেখায় সুচিত্রা ভট্টাচার্য এই নিয়ে লিখেছেন অনেক। তাদের মেয়েটিকে সবাই বলছে কেন তুমি যাচ্ছ না, আমার তো স্বামী, মেয়েটি বলছে আমিও তো একটা ফুল টাইম চাকরি করি, আমিও তো একটা কলেজে পড়াই, আমি কেন ছেড়ে যাবো, না তোমার স্বামী চলে গেছে, তোমার বাচ্চা, মানে এরকম একটা ধরেই নেওয়া হয় যে মেয়েদের কিন্তু সংসারটা প্রাইমারি, কাজটা কিন্তু সেকেন্ডারি। এবং অমৃতা যেটা বললেন কিন্তু মেয়েরাই বেশি করে ছেলেদের থেকে, কিন্তু মেয়েরা খোঁচায় বেশি কেন তুমি যাচ্ছ না, কি ব্যাপার তোমার স্বামী তো চলে গেছে। যাই হোক, আশা করি আমরা এটা থেকে উত্তীর্ণ হতে পারবো, আস্তে আস্তে আমরা উত্তীর্ণ হচ্ছি, তো নিশ্চয়ই আমরা এটা নিয়ে আলোচনা করছি। এবং নেতাজি নগর কলেজের উইমেন সেল, তারা এটা নিয়ে খুব ভালো উদ্যোগ নিয়েছেন, ভালো উদ্যোগ নিয়েছেন, আমরাও সঙ্গে আছি, আশা করি আমরা এগিয়ে যেতে পারবো। এবং মেয়েরা, তারা খুব ভালো বলল, খুব ভালো তর্ক করলো, মানে তর্ক না, এটা আসলে আলোচনা, এটা তো ডিবেট তো কিছু না, এটা আসলে আলোচনা, বিনিময়, খুব ভালো বিনিময় হলো। এবং আমরা আশা করি যে এরপরে আমরা দুই কলেজ একসঙ্গে চলতে পারবো, আমাদের নিজেদের মধ্যেও অনেক বিনিময় হবে এবং আমাদের পুরুষ সহকর্মীরাও আসতে পারবে, মানে সেরকম আমরা যেন সবাই ভালো মানুষ হয়ে উঠতে পারি, এটাই আমাদের, এটাই আমাদের মিশন। সবাইকে আমি ধন্যবাদ জানাই এত সুন্দর একটা সন্ধ্যা, এত সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করার জন্য। এবং আমাদের মেয়েরা যে, আমাদের সিস্টার কলেজ, তার মেয়েরা যে এত ভালো বলেছে, চিন্তা করেছে বলার থেকেও বড় কথা, তারা চিন্তা করেছে বিষয়টা নিয়ে, এটা আমার খুব ভালো লাগে। ওরা তো আমাদের থেকে অনেকটাই ছোট, ওরা জীবনের অনেক অল্প দেখেছে, কিন্তু তাহলে ওরা অনেক চিন্তা করেছে এইসব বিষয় নিয়ে, এটা আমার খুব ভালো লেগেছে। পুনম যেভাবে মানে বললো, পুনম প্রত্যেকে ভালো বলেছে, সকলে হয়তো পজিশন পায়নি কিন্তু তাতে কিছু এসে যায় না, আমি একদম অল্প কথাতেই বলছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। A debate on this topic can be continued and it is never ending process. Thank you, my students, our principal ma'am, dear judges, my colleagues, and I remain. Aaj jara technical help, Saddam Hussein. Ekdom. Aur flyer bolo ram. ও আচ্ছা বলো রাম, ফ্লাইওভার আছে না? হ্যাঁ ফ্লাইওভার, হ্যাঁ ফ্লাইওভার করে দিয়েছো, টেকনিক্যাল ফ্লাইওভার বলো রাম, তো আমাদের সব সময় সঙ্গে থাকে, আমি বলবো প্রকাশ, প্রকাশ আছে, প্রকাশ আছে, একদম একদম প্রকাশ আছে, দিতে হবে আগে জয়িতা, তুমি সবারটা বলে দাও একবার। ম্যাম আমি কি কিছু বলতে পারি? ম্যাম জয়িতা বলো। হ্যাঁ হ্যাঁ জয়িতা, I just want to say, because there's a saying that if something is joyful, it is effortless. So I, at the end of the program, I find this to be extremely joyful. So I just would like to wrap up in few words that on the occasion of this International Literacy Day, celebrated globally on 8th of September as fixed by the UNESCO,
We, the members of the Women's Cell, are extremely delighted to have this virtual platform during this COVID-induced lockdown period in our college. When we cannot actually access the real platform. We are extremely delighted to have found this platform where we could gather the students to encourage them to express their views on the importance and contribution of education in their lives. They have expressed their ideas on education at large, keeping in mind the restraints and the constraints of the gender construct and some social practices. Now, a playful and sportive debate has been considered to be suitable for encouraging our students to express their views, their unbiased opinions. And the motion for the debate was men are better in science while women are better in humanities. Now, in this context, I cannot help remember the words of the theorist and the great physicist Albert Einstein, who once said, "The most beautiful experience we can have is the mysterious. It is the fundamental emotion that stands at the cradle of true art and truth." So it is this very desire to unravel the mystery. I think that joy of being educated, being enlightened lies in, and so happy that the students have traveled the mystery in their own way. At the end of the debate, we found that scientific theories, practices, or observations have achieved a peaceful symbiosis with the endless and the infinite possibilities and endeavors of humanities. And the debate has raised some pertinent questions. I am extremely thankful to the Women's Cell for making me a part of this program. I'm humbled by by your gesture. I would like to extend my thanks to the convener of Women's Cell, Dr. Shubhadra Dotto. I would like to express my thanks to Professor Sweta Sharkar, Departmental HOD, Netaji Nagar College, for all your kind words, your messages. Definitely, they mean a lot to me, and they reinstill the faith inside me. I would like to extend my thanks to our dearest Principal Madam, respected Principal Madam Amrita Dotto, our dignitaries who are decking up this judges panel, Shonali Madam, and Anjana Guho Thakurta, Dr. Anjana Guho Thakurta. I'm extremely thankful to you all that you have come here and invested your good amount of time and extended your support to us. And to all the members who are at the back of the technical team who has extended their support to us to archive the program, thanks to each and all, and to all the seniors and the juniors of the college, to all the students for making this program a grand success. Thanks a lot. Thank you, everyone.